আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন বৃষ্টির ভিতরে মাছ ছাড়াইতেছি বিলে। তো বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণে, দেখা যাক মাছ দেখাইতে পারি কিনা। কই ওরে সাপ! বন্ধুরা দেখতেছেন একটি কই মাছ, মাশাআল্লাহ একদম জীবিত। তার তো সাপও আছে, এই যে সাপ, বিশাল সাইজের সাপ কাতলা মাছ। এই যে কই মাছ, তাই মাথা মাথায় দর যাবি গিয়া কইস না, ফলি আছে। ওয়াও, জেতা কই মাছ একদম। এই বৃষ্টির মধ্যে মাছ ধরার মজাই আলাদা বন্ধুরা। আর যদি হয় কই মাছ, তাতে কোনো কথাই নাই বন্ধুরা। ওই জালে শুধু একটা মাছ পাইছি, দেখি সামনের জালে মাছ পাই কিনা। মাছ আজকে নাই, একেবারে কম। পুঁটি মাছ বড়, আনি একদম পরিষ্কার করে দেখা। ইস, দিন করে গেছে। এই যে কি বিশাল সাইজের পুঁটি হওয়া গেছে একটা। দেখাইস মাছ, এখানে একটি পুঁটি মাছ আছে বড়। ওই যে দেখতেছেন, ও দেখা তো না পুঁটি মাছ। তো এই যে একটি কই মাছ দেখতেছেন, অবশ্য মারা গেছে। এটা বড় আছে মোটামুটি। ও মোটামুটি সাইজের কই মাছ, বড় আছে। হারাস নাকি মরিয়া গেছে দেখো মাছ, একদম জীবিত এটা। ঠিক আছে, ও বাইরে তো ভিজাই লিতে কই। ও খলিশা পাওয়া গেছে, অবশ্য দেই দেয় দানা দি জুম করিয়া থাই রে, এগুলি একটু ঘুরে হয় সোদাকার। এই তো কি সাইজের খলিশা, তাই লেন্সাটা সোদাকার দুধ দেয় না যে সাইজ। হ্যাঁ খলিশা তো, এই যে পুঁটি, এই যে পুঁটি তো দেশি ট্যাংরা মাছ একদম। ধুমসে বৃষ্টি হইতেছে, আর একটা জাল আছে, দেখা যাক সেটা মাছ ভাজছে কিনা। ওই পাশে তো তেমন মাছ পাইনি, আপনারা দেখলেনি। পরে জালে দেখা যাক মাছ পাই কিনা। একদম পুরা দুরা বৃষ্টি হইতেছে। এই যে জালে একটি পুঁটি মাছ, একটা পুঁটি মাছ। এই যে পুঁটি মাছ, সব পুঁটি। ও যেটা আছে তো সব পুঁটি। আমার আরো বেশি বৃষ্টি নামছে এবার, উড়াও দুরা নামছে একদম। তো বিশাল সাইজের কই মাছ বন্ধুরা দেখতেছেন। ওয়াও, আচ্ছা এই ভাই যে দেখতেছেন, অনেক বড় সাইজের কই মাছ পাওয়া গেছে। অবশ্যই লারিস না, বিশাল সাইজের কই মাছ। কি পরিমাণ বৃষ্টি হইতেছে কইতে পারি না, ভিজে যাইতেছি পুরা মাছ। এই যে কই মাছ, পুরে বৃষ্টি রে, কি পরিমাণ বৃষ্টি। এটা কি কই মাছ? এই যে একটি কই মাছ, এটা জেতা, এটা আছে জীবিত কই মাছ। বৃষ্টির জন্য কিচ্ছু দেখা যাইতেছে না, অবস্থা পুরা খারাপ। একদম জীবিত কই মাছ, মোটামুটি সাইজে। বৃষ্টির লেগে কিছু বোঝা যাইতেছে না। তো তো হার সোয়ান হার শিং মাছ। ওরে বৃষ্টি রে, এইখানে আছে দুইটা, একটা খলিশা আর একটা কই। ও বেদা মাছ আছে, নদীর বেদা মাছ। দেখি একটু দেখা তুল রে ঈশাদ, ঈশাদ তো তুই হচ্ছে বেদা মাছ। বৃষ্টি লেগে ঝুম করিয়া থাকে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে নদীর বেদা মাছ। আয়া হচ্ছে বিলে দেই, তাতলারিস না। পাতাটা ওরা, গাছটা ওরা ধরে রে চাল্লা ওরে রে। এই যে দেখতেছেন বেদা মাছ নদীর, একদম সেই লেভেলে বেদা মাছ। তো আর মাছ নাই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। প্রচুর পরিমাণে বৃষ্টি, মোবাইল টোবাইল সব ভিজে যাইতেছে। আমি চলে যাই এখন।